হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আলোচনা করব একটা নতুন মজবুত ফার্ম বানানোর পেছনে কত টাকা খরচা হয় এবং কি কি প্রয়োজন হয়, সব কিছু এ টু জেড খুঁটিনাটি আজকের ভিডিওতেই আলোচনা করব। তো যে সমস্ত ভাইদের ইচ্ছা আছে একটা পোলট্রি ফার্ম বানানোর, তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমাদেরই একটা কাকার নতুন ফার্ম তৈরি হলো কিছুদিন আগে এবং সেটাতে মুরগি ঢুকে গেছে, কন্ট্রাক্ট ফার্মিং করে, প্রথম লট ঢুকেছে। তো সেই ফার্মটির পিছনে কত টাকা খরচা হয়েছে এবং কি কি প্রয়োজন হয়েছে এবং কতদিন টাইম লেগেছে, এ টু জেড সব কিছু এই ভিডিওতেই আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লেগে থাকে, আপনার যদি মনে হয় যে হ্যাঁ ভিডিওটি দেখে আপনার ফায়দা হবে, তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই প্রয়োজন একটা লম্বা জমি। আমি যে ফার্মটার খরচার কথা বলছি সেটা 160 ফুট লম্বা এবং 22 ফুট চওড়া, মানে 1350 ক্যাপাসিটি মুরগির ফার্ম। তো সেটাতে কী কী প্রয়োজন হয়েছে, প্রথম এই ফার্মটাতে লেগেছে 42টা পিলার, দুই সাইডে 21টা করে পিলার লেগেছে। পিলারগুলি কিন্তু আমরা নিজেরাই বানিয়েছি মিস্ত্রি দিয়ে, পাথর, বালি, সিমেন্ট, রড আর মিস্ত্রি খরচা দিয়ে এই পিলারগুলিতে টোটাল পড়েছে 36,000 টাকা। 42টা পিলার 14 ফুটের, মানে 14 ফুট লম্বা, 850 টাকা করে পার পিস পড়ছে। এটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান, কোনো দোকানে গিয়ে কিনতে গেলে এগুলো পড়ে যাবে 1400 থেকে 1500 টাকা। কিন্তু সেগুলো অতটা মজবুতও হবে না, খরচাও বেশি পড়ছে, অথচ সেরকম মজবুতও পাচ্ছেন না। সব থেকে ভালো হচ্ছে আপনি যদি নিজে পিলার ফেলতে পারেন, শব্দ করে মজবুত করে নিতে পারবেন এবং খরচাটাও বেঁচে যাবে। তারপরে যেটা লেগেছে সেটা হচ্ছে তাল গাছ। এই যে উপরে তালের কাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই কাড়িগুলোতে খরচা পড়েছে 16,000 টাকা। এই বড় বড় তাল গাছ কিনে নিয়েছিলাম 8 পিস, এক এক পিসের দাম ছিল 1600 টাকা করে। তো সেগুলোকে কাঠের দোকানে গিয়ে ফাড়িয়ে নিয়ে আসতে এবং গাড়ির খরচা, ফাড়ানো খরচা সব কিছু নিয়ে এক একটা পিলারের পেছনে 2000 টাকা করে লেগেছে। তো 8টা তাল গাছের কাড়িতে লেগেছে 16,000 টাকা। মাঝখানে যে পিলারগুলো লাগে সেখানে আপনি পিলার দিতে পারেন বা ইউক্যালিপটাস গাছ দিতে পারেন, লম্বা লম্বা যে গাছগুলো, শক্ত গাছগুলো হয় সেগুলো দিতে পারেন। তো আমাদের যেহেতু ইউক্যালিপটাস গাছ ছিল তাই সেগুলোতে টাকা লাগেনি, ইউক্যালিপটাস গাছ লেগেছে 1300 টাকা করে, যদি পার পিস হয় 18,200 টাকা সেখানে লাগছে। ফার্মটা বানানোর পিছনে যে আপনার জয়েন্ট করার জন্য নাট ভোল্টের প্রয়োজন হয় সেগুলোতে লেগেছে 15,000 টাকা। এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, বাঁশগুলোতে লেগেছে 5,000 টাকা। উপরে যে ছাউনিটা দেখতে পাচ্ছেন সেটা আপনি খড়ের করতে পারেন, তারপরে পাটের করতে পারেন। আমাদের করেছি অ্যাসবেস্টাস শীট দিয়ে, তো সেখানে পড়েছে 70,000 টাকা। লোহার নেট, সাইডে যে লোহার নেটগুলো দেখতে পাচ্ছেন, মজবুত নেটগুলো, সেগুলোতে লেগেছে 50,000 টাকা। আর যে লোহার নেটগুলো নিচে জাম করার জন্য ইট, সিমেন্ট, পাথর সব কিছু নিয়ে লেগেছে 19,000 টাকা। 2 টলি ইট লেগেছে, সিমেন্ট লেগেছে, পাথর লেগেছে, বালি লেগেছে এবং মিস্ত্রি, সেগুলো নিয়ে লেগেছে আপনার 19,000 টাকা। এবং এই যে ফার্মটা ফিটিং করে দেওয়ার জন্য মিস্ত্রি আমাদের কাছ থেকে টাকা নিয়েছে 30,000 টাকা। বেশ, এটা ফার্ম পর্যন্ত হলো। তারপরে যে খরচা সেটা হচ্ছে একটা সাবমার্সাল বসিয়েছি, সেটাতে 23,000 টাকা অল ফিটিং হয়ে গেছে। ভিতরে যে পাইপ লাইন দেখতে পাচ্ছেন, এই যে সাদা সাদা পাইপগুলো এবং সকেটগুলো এবং এই যে ব্লু কালারের পাইপগুলো দেখতে পাচ্ছেন, সব কিছু নিয়ে পড়েছে আমাদের 6,200 টাকা, ঠিক আছে। আর 500 লিটারের একটা ট্যাঙ্কি লেগেছে, সেই ট্যাঙ্কিটা লেগেছে 3,600 টাকা। ইলেকট্রিক কানেকশন করতে, যেটা আপনার ফার্মের ভিতরে যে বাল্ব, ফ্যান, এইসবের যে কানেকশনগুলো করতে হবে সেই সবে লেগেছে 5,000 টাকা। বেশ, ফার্মটা তৈরি হয়ে গেল। এবার ফার্মের ভিতরে যে যাবতীয় জিনিসগুলো লাগে সেগুলোতে কিন্তু খরচা আছে। সেগুলোতে যেমন আপনার ফিডার লেগেছে 78 পিস, 2350 ক্যাপাসিটি ফার্মে 78 পিস ফিডার লাগবে কমসে কম। 78 পিস ফিডারে এক একটা ফিডারের দাম নিয়েছে 220 টাকা করে। তো ফিডার লেগেছে আপনার 17,160 টাকা। অটো ডিঙ্কার, যেগুলোতে জল খাবে পাখি, সেগুলোকে বলা হয় অটো ডিঙ্কার। তো 78 পিস অটো ডিঙ্কারে লেগেছে 290 টাকা করে পিস, হলে 22,600 টাকা। চিক ডিঙ্কার, মানে বাচ্চার সময় প্রথম 10 দিন বা 14 দিন বাচ্চাটাকে পালন করার জন্য আপনার যে জল খাবার জায়গা দিতে হয় সেটাকে বলা হয় চিক ডিঙ্কার। তো সেটা লেগেছে 60 পিস, 75 টাকা করে পিস, সেখানে লেগেছে আপনার 4,500 টাকা। এর পরের খরচা হচ্ছে আপনার ফার্মের সাইডে যে তিরপলগুলো দেখতে পাচ্ছেন, সাইডে পর্দাগুলো করার জন্য যে তিরপল লেগেছে, সেই তিরপলে খরচা হয়েছে 10,000 টাকা। ফার্মের ভিতরে কিছু মাটি ভরতে হয়েছে ফার্মটাকে উঁচু করার জন্য, যাতে ভেন্টিলেশন ঠিকঠাক হয়, সেটাতে লেগেছে 6,000 টাকা, ঠিক আছে। তো মোট খরচা হচ্ছে 36,000, 16,000, 18,200, 15,000, 5,000, 70,000, 50,000, 19,000, 30,000, 23,000, 6,200, 3,600, 5,000, 17,160,
22,600, 4,500, 10,000 এবং 6,000। টোটাল খরচা যদি হিসাব করা হয় তাহলে লাগছে আপনার 3,56,660 টাকা, 3,60,000 টাকা টোটাল খরচা হয়েছে এই ফার্মটা বানানোর জন্য। এই ফার্মটা হচ্ছে 160/22, মানে 160 ফুট লম্বা এবং 22 ফুট চওড়া। স্কোয়ার ফুট হচ্ছে 3520 স্কোয়ার ফুট এবং 1.5 করে যদি হিসাব করা হয়, 3520কে যদি ডিভাইড করে 1.5 করে, 1.5 মানে হচ্ছে এক একটা পাখি জায়গা নেবে পালন হওয়ার জন্য 1.5 ইঞ্চি করে, ঠিক আছে। তো 1.5 ইঞ্চি করে যদি জায়গা নেয় তাহলে হচ্ছে আপনার 2350 ক্যাপাসিটি ফার্ম। তো বন্ধুরা, এই ছিল আমাদের ফার্মের খরচা। 3,60,000 টাকা রাউন্ড ফিগার খরচা হয়েছে। তো আপনি যদি এত বড় ফার্ম না বানাতে চান, এর থেকে ছোট ফার্ম বানাতে চান, তো আপনি স্কোয়ার ফুট হিসেবে মেপে নিন। যেমন 360কে যদি 3520 স্কোয়ার ফুটে মাপা হয়, ভাগ করা হয়, তাহলে সেখানে লাগছে আপনার 102 টাকা 27 পয়সা পার স্কোয়ার ফুট। তো আপনি যত স্কোয়ার ফুট বানাবেন সেটার সঙ্গে মাল্টিপ্লাই করে দিন, তাহলে আপনার তত টাকা খরচা ম্যাক্সিমাম হতে পারে, ঠিক আছে। ফার্মটা হওয়া বেশি দিন হয়নি, ফার্মটা তৈরি হওয়া মোটামুটি 1 মাস হয়েছে। তো আমি রিসেন্ট খরচা বললাম, আপনি যদি ভিডিওটি এই সময় দেখছেন তো খরচাটা হবে আপনার এরকম খরচা হবে এই সময়। যদি এর অনেকদিন পর ভিডিওটি দেখছেন তাহলে কিন্তু তখন খরচা আরও বেড়ে যেতে পারে, ঠিক আছে। তো চলুন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, ধন্যবাদ।